অক্ষয় অজয় রামর হন পঞ্চানন, বিষ পান করি তবু না হইল মরণ। কণ্ঠে বিষ ধরি তার নীলকণ্ঠ নাম, এইক্ষণে বলিব আমি তাহা সে মহাখ্যান। দুর্বাসা নামে ছিল মহের্ষি প্রবর, মূর্তিমান ক্রোধরূপী ব্রহ্মাণ্ড ভিতর। একদিন সেই ঋষি ভ্রমণের সময়ে দেখিলেন ঐরাবতে ইন্দ্র মহোদয়ে। শচী সহ ইন্দ্র যায় দেখি ঋষিবর, আনন্দেতে আশীর্বাদ করিল বিস্তর। মন্দার পুষ্পের মালা অর্ঘে তারে দিল, অসতর্কে ইন্দ্র তাহা গজশির দিল। তাহা দেখি ভাবে ঋষি নিজ অপমান, ক্রোধেতে করিল ইন্দ্র অভিশাপ দান। সুরপতি হয়ে তুমি করি অহংকার, অবহেলে অপমান করো দুর্বাসার। তাই অভিশাপ দেই গর্ব হবে চূর, আজি হতে লক্ষ্মীহীন হবে স্বর্গপুর। ঋষির বচনে লক্ষ্মী করে পলায়ন, সেই অবধি স্বর্ণ স্বর্গশোভা হয় বিনাশন। স্বর্গের ঐশ্বর্য ভোগ করি দেবগণ, অহংকারে মত্ত তারা হইল অনুক্ষণ। তপস্যা ছাড়িয়া সবে অলস হইলা, দেহ মনে দুর্বলতা তখনও আসিলা। কে বড় কে ছোট এই লইয়া ঝগড়া, ক্রমে ক্রমে দেবতেজ নষ্ট করে তারা। এদিকে পাতালেবাসী অসুর সকল দান ধ্যান শিল্পকর্মে উৎসাহ প্রবল, হীনবল লক্ষ্মী ছাড়া হলে দেবগণ। অসুরেরা স্বর্গরাজ্য করে আক্রমণ, সে সমরে পরাজিত হয়ে দেবগণ ছিন্ন ভিন্ন দেহ লয়ে করে পলায়ন। স্বর্গহারা সুরপতি দুঃখেতে কাতর, সকল দেবতাগণ ডাকি অতঃপর। মন্ত্রণা করিয়া সবে গৃহা ব্রহ্মাপাস, করিলেন ঘটে যাহা দুঃখেরও প্রকাশ। দেবেরও দুর্গতি শুনি ব্রহ্মা পদ্মাসন, কহিলেন দেবগণে করি সম্ভাষণ। কুকর্ম করিয়া লোভী ঋষি অভিশাপ, পাইতেছে হৃদয়েতে এত মনস্তাপ। ব্রাহ্মণেরও সাপ আমি নিবারিতে নারী, চলো সকলে যাই বৈকুণ্ঠ নগরী। এত কহি পদ্মাসন সহ দেবগণ, ক্ষীরদ সাগর তীরে করেন গমন। ক্ষীরদেরও তীরে বসি সর্বসুরগণ, আরম্ভিল মহাস্তব হরির কারণ। তুমি সর্বাধার দেব তুমি নারায়ণ, তোমার রূপেতে ব্যপ্ত এই ত্রিভুবন। তুমি করিয়াছ সেই ধরণী সৃজন, লক্ষ্মীহীন সেই ধরা করহ দর্শন। ধরণীর দুঃখ হেরি তুমি নারায়ণ, লক্ষ্মীর উদ্ধার করো এই নিবেদন। দয়া করি এই সংকটে দিয়া দর্শন, বিপদে উদ্ধার করো প্রভু জনার্দন। এই রূপে দেবসহ ব্রহ্মা করে স্তুতি, তুষ্ট হইলেন তবে ব্রহ্মাণ্ডের প্রতি। মনোরম রূপে হরি দিলা দর্শন, কর জোরে প্রণমিল যত দেবগণ। দেবগণে তুষ্ট করি কহে লক্ষ্মীপতি, দেবগণ শুনো সবে আমারও ভারতী। যতদিন বলবীর্য না হবে সাধন, দৈত্যের সহিত সন্ধি করো স্থাপন। কার্যসিদ্ধি লাগি যত বুদ্ধিমানগণ, শত্রুসহ সন্ধি করে নহে অকারণ। কাল বসে তেজ সব হইয়াছে ক্ষীণ, দৈত্যেরও সাহায্য লও বুঝি সমচিন। ভাগবের বর লোভী দানবের দল, প্রত্যেকের নিজ অঙ্গ কর ধরে মহাবল।